বলো আনন্দে কবার হরি বল হরি হরি ও হরি হরি নমো ভগবতে বাসুদেবায় হে দেব হে দৈত হে ভুবনৈক বন্ধু হে কৃষ্ণ হে কেশব হে শরণৈক সিন্ধু হে রাম হে রমণ হে নয়নাভিরাম হে রাম হে রমণ হে নয়নাভিরাম হা হা কদানুভবিতাসি পদম দৃশো মে চর্মচক্ষুরে আপনকর গুপ্ত পদকু দর্শন করিবা পাই মন ভিতরে যে সংগুপ্ত অভিলাষ আছে প্রাণর ঠাকুর মোর দর্শন দেই কৃতার্থ কর প্রাণেশ্বর জগন্নাথঙ্কর চরণারবিন্দরে অনন্ত কোটি দণ্ডবত আপন মানকু সশ্রদ্ধ প্রণাম সহ স্বাগত ভগবত দরবার। গত পর্যায়ে নবম স্কন্দ ১৮ অধ্যায় নহুষঙ্কর চরিত সম্পর্কে সংক্ষিপ্তরে শ্রবণ করুথিলে তাঙ্কর পুত্র যতি পিতাঙ্কর জন্মর বা পিতাঙ্কর জীবনর পূর্ব বৃত্তান্তকু স্মরণ করে রাজ্য ভোগ কলে না ছটি পুত্র ছটি ইন্দ্রিয় পরি ষড় ইন্দ্রিয় উপরে নহুষঙ্কর নিয়ন্ত্রণ না যজাতি সিংহাসন আরোহণ কলে কোন ঘটনা ঘটিলা ভাগবত পারায়ণ করি শিক্ষা লাভ করিবা সপ্রেম কহিবা বলো আনন্দে কবার হরি বল সকল রাজ্যে ওই রাজা ধর্মে পাড়িলা জন প্রজা সকল রাজ্যে ওই রাজা ধর্মে পাড়িলা জন প্রজা ভাব্য দুহিতা দেব জানি সে যে দেব জানি শর্মিষ্ঠা বৃষ পরবায়ণী ভাব্য দুহিতা দেব জানি যজাতি বরি বরপণে বিবাহ কলে শুভক্ষণে যজাতি বরি বরপণে বিবাহ কলে শুভক্ষণে বল নন্দনন্দন ভগবানঙ্কর শুক্রাচার্যঙ্ক কন্যা হচ্ছন্তি দেবযানী প্রজা বৃষপরবাঙ্ক কন্যা হচ্ছন্তি শর্মিষ্ঠা এ উভয় পিলাটি দিনরু সাথী হলে মধ্য দেবযানীঙ্কর শর্মিষ্ঠাঙ্ক ঠারে আক্রোশ মনোভাব শর্মিষ্ঠাঙ্কর সৌন্দর্য শর্মিষ্ঠাঙ্কর গুণাবলী সবুবেলে দেবযানীঙ্কর গাত্রদাহ করে যজাতি যেতবেলে শর্মিষ্ঠাঙ্কর প্রেমরে পড়িছন্তি সেতবেলে পিতা শুক্রাচার্যঙ্কু আয়ুধ করি দেবযানী যজাতিঙ্কু বিবাহ করিছন্তি শর্মিষ্ঠা দেবযানী উভয় তাঙ্কর পত্নী সাজিছন্তি এমন্তে শুক বাক্য শুনি বলে পরীক্ষ অনুরূপমণি বলো আনন্দে কবার রাজা পরীক্ষিত উবাচ শুকদেবঙ্কর এ প্রকারর বাণীকু শুনি
ଶର୍ମିଷ୍ଠା ଦେବଯାନୀଙ୍କର ଯଯାତିଙ୍କ ସହ ବିବାହର ପ୍ରସଙ୍ଗ। ରାଜା ପରୀକ୍ଷିତ ପଚାରୁଛନ୍ତି, ରାଜା ପରୀକ୍ଷିତ ଉଚ ବୋଲୋ ଆନନ୍ଦେ କବାର ଭୂମି ଅସମ୍ଭବାଣୀ ସଂଶୟ ଲାଗିଲା ତ ଶୁଣି ଭୂମି ଅସମ୍ଭବ ସଂଶୟ ଲାଗିଲା ତ ଶୁଣି ଶୁକ୍ର ସ୍ୱଭାବେ ବ୍ରହ୍ମ ଋଷି ପୁଣି ଅଟନ୍ତି ଭୃଗୁବଂଶୀ ଶୁକ୍ର ଭାବେ ବ୍ରହ୍ମ ଋଷି ପୁଣି ଅଟନ୍ତି ଭୃଗୁବଂଶୀ ବ୍ରାହ୍ମଣ କ୍ଷତ୍ରିୟ କେବନ୍ତେ ବିବାହ କଲେ ବେଦ ମତେ ବ୍ରାହ୍ମଣ କ୍ଷତ୍ରି କେମନ୍ତେ ବିବାହ କଲେ ବେଦ ମତେ ହେ ପ୍ରତି ଲୋମ ପ୍ରାୟ ମଣି ସୁକ କହନ୍ତି ତାହା ଶୁଣି ବୋଲ ନନ୍ଦ ନନ୍ଦନ ଭଗବାନ କି। ମା ମାନେ ଭାଇ ମାନେ ମନ ଦେଇ ଶ୍ରବଣ କର। ରାଜା ପରୀକ୍ଷିତ ପଚାରୁଛନ୍ତି, ହେ ମହାମୁନି, ସମାଜରେ ତ ଦୁଇ ପ୍ରକାରର ବିବାହ ପ୍ରଥାକୁ ସ୍ୱୀକାର କରାଯାଇଛି। ବିଭାଗୀକରଣ କଲେ ଗୋଟିଏ ହେଉଛି ଅନୁଲୋମ ବିବାହ, ଗୋଟିଏ ହେଉଛି ପ୍ରତିଲୋମ ବିବାହ। ସ୍ୱଗୋତ୍ର ସ୍ୱଜାତି, ସ୍ୱଗୋତ୍ର ତ ଭୁଲ କହିଲି, ବ୍ରାହ୍ମଣ କ୍ଷତ୍ରିୟ ବୈଶ୍ୟ ଶୂଦ୍ର ଯେଉଁ ଚାରିଗୋଟି ବର୍ଣ୍ଣ, ସ୍ୱବର୍ଣ୍ଣରେ ବିବାହ, ଅନୁଲୋମ ବିବାହ। ସ୍ୱବର୍ଣ୍ଣରେ ବିବାହ ନହିଲେ ତାକୁ ପ୍ରତିଲୋମ ବିବାହ କୁହାଯାଏ। କ୍ଷତ୍ରିୟ ଆଉ ବ୍ରାହ୍ମଣ ଏ ପ୍ରତିଲୋମ ବିବାହ ପରି ଲାଗୁଛି, ଏହା କିଭଳି ସମ୍ଭବ ହେଲା? ଶ୍ରୀ ଶୁକ ଉବାଚ ବୋଲ ନନ୍ଦେ କବାର ହରି ବୋଲ ନନ୍ଦେ କବାର ହରି ବୋଲ ଦିନେକ ବୃଷ ପର୍ବ ଘରେ ଶର୍ମିଷ୍ଠା କନ୍ୟା ଅନ୍ତଃପୁରେ ଦିନେକ ବୃଷ ପର୍ବ ଘରେ ଶର୍ମିଷ୍ଠା କନ୍ୟା ଅନ୍ତଃପୁରେ ସଖୀ ସହସ୍ରେ ଘେନି ସଙ୍ଗେ ଜଳେ କ୍ରୀଡ଼ନ୍ତି ନାନା ରଙ୍ଗେ ସଖୀ ସହସ୍ରେ ଘେନି ସଙ୍ଗେ ଜଳେ କ୍ରୀଡ଼ନ୍ତି ନାନା ରଙ୍ଗେ ସ୍ୱଭାବେ ନିଦା ଘର କାଳ ଗୁରୁ ଦୁହିତା ସଙ୍ଗମେଳ ସ୍ୱଭାବେ ନିଦା ଘର କାଳ ଗୁରୁ ଦୁହିତା ସଙ୍ଗମେଳ କୃତ୍ରିମ ବନ ମଧ୍ୟେ ମିଳେ ପୁଷ୍ପିତ ଦ୍ରୁମ ଶୀତ ଜଳେ କୃତ୍ରିମ ବନ ମଧ୍ୟେ ମିଳେ ଋଷିତ ତୃମ ଶୀତ ଜଳେ କହ୍ଲାର ପଦ୍ମ ପୁଷ୍ପ ଗନ୍ଧେ ଭ୍ରମର ଗଣ ମକରନ୍ଦେ କହ୍ଲାର ପଦ୍ମ ପୁଷ୍ପ ଗନ୍ଧେ ଭ୍ରମର ଗଣ ମକରନ୍ଦେ ପୁଷ୍କର ଗନ୍ଧେ ବାୟୁ ପୁରେ ଶୀତଳ ଲାଗଇ ଶରୀରେ ପୁଷ୍ପର ଗନ୍ଧେ ବାୟୁ ପୁରେ ଶୀତଳ ଲାଗଇ ଶରୀରେ ବୋଲ ନନ୍ଦ ନନ୍ଦନ ଭଗବାନ କି। ଗ୍ରୀଷ୍ମ ଦିନ ବୃଷପର୍ବାଙ୍କ କନ୍ୟା ସିଏ ମଧ୍ୟ ତାଙ୍କର ସଖୀମାନଙ୍କୁ ଧରି ଜଳ କ୍ରୀଡ଼ା କରୁଛନ୍ତି, ସେଇଭଳି ଭାବରେ ଦେବଯାନୀ ଯିଏ ଶୁକ୍ରଙ୍କ କନ୍ୟା ସେ ମଧ୍ୟ ସଖୀମାନଙ୍କୁ ଧରି ସୁନ୍ଦର ଭାବରେ ପଦ୍ମବନରେ ଜଳ କ୍ରୀଡ଼ା କରୁଛନ୍ତି।
से जोड़े पशी सर्वकन्या स्वभावे कमल लोचना जोड़े पशी सर्वकन्या स्वभावे कमल लोचना वस्त्र पालटी हृद कूड़े झासी पशिले शीत जड़े वस्त्र पालटी हृद कूड़े झासी पशिले शीत जड़े क्रीड़ी जड़े नाना रंगे जल सिंचती अंगु अंगे क्रीड़ी जड़े नाना रंगे जल सिंचती अंगु अंगे हेमंते उमा महेश्वर आरोही वृषभ पर हेमंते उमा महेश्वर आरोही वृषभ पर बने चलते तंकु देखी बेगे उठिले शशि मुखी बने चलते तंकु देखी बेगे उठिले शशि सकले उठी तार तुले संभ्रमे वसन पिंधिले सकले उठी तार तुले संभ्रमे वसन पिंधिले शर्मिष्ठा संभ्रमे न जानी देव जानीर वस्त्र आणी शर्मिष्ठा संभ्रमे न जानी देव जानीर वस्त्र आणी सत्यरे कला परिधान ता देखी देव जानी मन सत्यरे कला परिधान ता देखी देव जानी मन गोपे कंपई थर हर कठोरे बोल उत्तर गोपे कंपई थर हर कठोरे बोल नंदनंदन भगवान की भगवान शंकर माँ पार्वती सहित जितेबले वृषभ पृष्ठ से आरोहण कर गमन करती ताहांकु देखिए कन्यागण तरबर हुई जल मध्य बाहरी आसी निज निजर वस्त्र परिधान करने को लगे टिकिए भूल हो गला देवजानी वस्त्र को आनी शर्मिष्ठा अजणत पिंधिदे देवजानी क्रोध हुई उत्तर कले देखो ए दासी मात्र हुई वस्त्र पिंधिला मोर ने देखो ए दासी मात्र हुई वस्त्र पिंधिला मोर ने अवज्ञा करी मो वसन यज्ञ रहबी जन्ने स्वान अवज्ञा करी मो वसन यज्ञ रहबी जन्ने स्वान विप्रिसर्जंती कोप बले विष्णु बदनु भूमि तले विप्रिसर्जंती तप बले विष्णु बदनु भूमि तले ब्राह्मण होई जात हेले सर्वी डरती तंको बोले ब्राह्मण होई जात हेले सर्वे डरती तंको बोले गोविंद जहार वचने नित्य सेवंती सन्निधाने गोविंद जहार वचने तही मु भृगु वंशे जात आम्भोर शिष्य एहा तात तही मु भृगु वंशे जात आम्भोर शिष्य एहा तात मो वस्त्र पिंधि गर्व मने शूद्र कु वेद वाक्य जेने मो वस्त्र पिंधि गर्व मने शूद्र को वेद वाक्य बोल नंदनंदन भगवान की बोले आम्भे ब्राह्मण कुल संभूता आम्भर वचन रे यज्ञ अनुष्ठित हुए ब्राह्मण कुलर मंत्र उच्चारण रे गोविंद मध्य बस हुंती यार पिता आम पितांकर शिष्य ये आमर दासी मात्र ये किंतु आम वस्त्र को पिंधि पकेला शूद्र को वेददान कला भली कथा हे गला ए मंते देव जानी कथा
শুনি শর্মিষ্ঠা মনে ব্যথা বলো আনন্দে গোবার বলো দেবযানী শর্মিষ্ঠাঙ্ কটু বচন কহিলে শর্মিষ্ঠাঙ্ মন খুব কষ্ট হল বলোহি পুরুষ বচন সিংহকু শৃগাল জেসন বলাই পুরুষ বচন সিংহকু শৃগাল জেসন আপনা বৃতান্ত ন জানি মো আগে কহু কটু বাণী আপনা বৃতান্ত ন জানি মো আগে কহু কটু বাণী স্বভাবে ভিক্ষুকি বোলাউ লজ্জা তো মুখে নাহি আউ স্বভাবে ভিক্ষুকা বোলাউ লজ্জা তো মুখে নাহি আউ কাকমানঙ্ক প্রায় হই থাউ তু আম্ভ ঘরে চাহি কাকমানঙ্ক প্রায় হই থাউ তু আম্ভ ঘরে চাহি রাজার দুহিতাটি মুহি তুমতে কহু গর্ব বহি রাজার দুহিতাটি মুহি তুমতে কহু গর্ব বহি বল নন্দ নন্দন ভগবানঙ্কর বল আনন্দে কবার হরি বল শর্মিষ্ঠা আউ কোন ছাড়িবার জন্তু থিলা কি ওঠ কামুড়িকি কহিলা কহিলা শৃগাল নিজকু সিংহ বলে ভাবুছি আয় তুমি হল ভিক্ষুক জাতি মো পিতা রজা দয়া করে কিছু দেলে তুমি নিও আউ চল কাউ যেমিতি আগ্রহরে অনেই থাকে গৃহস্থ কিছু উচ্ছিষ্ট কোটি ফোপাড়ি দেলে সেতু নেই তার ভরণ পোষণ করিব তুম জীবন সেইপরি ইতি গর্ব কাইকি তোর মু পুরা রজার ঝিও হেমন্তে বহু কোপ কলা সখীঙ্কু চাহি আজ্ঞা দেলা হেমন্তে বহু কোপ কলা সখীঙ্কি চাহি আজ্ঞা দেলা মার বুইলা কোপ মনে শর্মিষ্ঠা ধরি তাব সনে মার বইলা কোপ মনে শর্মিষ্ঠা ধরি তাব সনে ওষ্ঠ কামুড়ি অতি কোপে তা বস্ত্র পকাইলা কূপে ওষ্ঠ কামুড়ি অতি কোপে তা বস্ত্র পকাইলা কূপে বল নন্দ নন্দন ভগবান কি বড় অদ্ভুত আউ অপূর্ব কর্ম কলা সখী মানু কলা মার কলা চুটি ধরা ধরি বুহে খণ্ডে ঘোষরা ঘোষরি হেলে মরামরি বি হেলে শর্মিষ্ঠা কূয় ভিতরে ইয়া পোশাককু ফোপাড়ি দেলা কলা পুণি তাহার ভুজ ধরি উপে খেপিলা বড় করি পুণি তাহার ভুজ ধরি উপে পেকিলা বড় করি দেবযানী কি কূয় ভিতরে বি পকেই দেলা পুণি গলা সে আপনা মন্দির এবে হোসুন নৃপ বর গলা সে আপনা মন্দির এবে হোসুন নৃপ বর বল নন্দ নন্দন ভগবান কি এবে হোসুন নৃপ বর সুখদেব মহামুনি কৌছেন নৃপ বর পূর্বীর শুণ শুণ কণ হেলা গলা সে আপনা মন্দির এবে হোসুন নৃপ বর গলা সে আপনা হরি বল হরি বল এবে হোসুন নৃপ বর যজাতি মৃগ ইয়ার অর্থে থিলা যে নির্জন বনস্তে যজাতি মৃগ ইয়ার অর্থে
ঋষিতে জল অন্বেষণে উপে মিলিলা ততক্ষণে, ঋষিতে জল অন্বেষণে উপে মিলিলা ততক্ষণে। বল নন্দনন্দন ভগবান কি যজাতি এতিকি বেলে মৃগয়া উদ্দেশ্যে জঙ্গল ভিতরে প্রবেশ করেছেন। বিচরা যজাতি শোষ কলা জলাশয়ের সন্ধান করু করু জঙ্গল ভিতরে এই কুয়র সন্ধান পাইলে, যে কুয়রে দেবযানী পড়ে সে যাই তা পাখরে পৌঁছিলে। বল নন্দে গবার তৃষিতে জল অন্বেষণে উপে চাহিলা ততক্ষণে, ঋষিতে জল অন্বেষণে উপে মিলিলা ততক্ষণে, উপে চাহিলা নৃপমণি দেখিলা শুক্রর নন্দিনী, উপে চাহিলা নৃপমণি দেখিলা শুক্রর নন্দিনী। বল আনন্দকন্দ ভগবান কি যজাতি আখিরে এই হটহটা হইতিবা শুক্র নন্দিনী দেবযানী পড়িলে। কলে উলগ্নে বস্ত্র খোজে জড়ে তা দেখি রাজা পশিবড়ে, উলগ্নে বস্ত্র খোজে জড়ে তা দেখি রাজা পশিবড়ে, উত্তরী বস্ত্র তাকু দেলা কন্যাকু জড়ু উদ্ধরিলা, উত্তরী বস্ত্র তাকু দেলা কন্যাকু জড়ু উদ্ধরিলা, আনন্দে হস্তে হস্ত ধরি কুকু আনিলা দইয়া করি, আনন্দে হস্তে হস্ত ধরি কুকু আনিলা দইয়া করি, সে কন্যা রাজা মুখ চাহি গদগদে প্রেম ভর হই, সে কন্যা রাজা মুখ চাহি গদগদে প্রেম ভর হই, বলই শুন রূপমণি তুজে ধইলু মোর পাণি, বলই শুন রূপমণি তুজে ধইলু মোর পাণি, তুমর নিশ্চয় শুণ তু নিগম নির্ণয়, তুমর নিশ্চয় শুণ তু নিগম নির্ণয়, যে কন্যা হস্ত হস্তে ধরি সে নিশ্চয় হুয় তার নারী, যে কন্যা হস্ত হস্তে ধরি যে নিশ্চয় হুয়ে তার নারী, হস্ত তু দেলু মোর হস্তে মো স্বামী অন্য কে জগতে, হস্ত তু দেলু মোর হস্তে মো স্বামী অন্য কে জগতে, এ যে সম্বন্ধ কন্যা বর নিশ্চয় সঞ্চিলা ঈশ্বর, এ যে সম্বন্ধ কন্যা বর মু কন্যা তিলি কূপ জড়ে তুমতে হস্ত ধরিব, মু কন্যা তিলি কূপ জড়ে তুমতে হস্ত ধরিব, কূপে স্থাপিলু দইয়া বহি তো তহু অন্য বর নাহি, কূপে স্থাপিলু দইয়া বহি কুড়ে স্থাপিলু দইয়া বহি তহু অন্য বর নাহি, কুড়ে স্থাপিলু দইয়া বহি তহু অন্য বর নাহি। বল নন্দনন্দন ভগবান কি বড় অদ্ভুত আউ অপূর্ব কথা, যজাতিঙ্ক উদ্দেশ্যে দেবযানী কহিলা প্রথম পুরুষ ভাবে তুমি মোর অঙ্গ স্পর্শ কল, হাতরে হাত থই কূপরু উদ্ধার কল, তেণু মু তোমার পত্নী হলি, ইয়ে হচ্ছে বেদ মার্গর সিদ্ধ বাণী। মা মানে ভাই মানে ঘটনার ক্রম শ্রবণ করা অপেক্ষা করা আগামী পর্যায় পর্যন্ত আজি পাই এতিকি সপ্রেম কহিবা বলো আনন্দে গবার।